হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা অত্যন্ত ভালো মানের পাখি খুঁজতেছেন একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ, তারা একদম নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় চলে আসুন আমাদের রূপগঞ্জ ঘুঘু পাখির খামারে অথবা আমাদের রূপগঞ্জ পাখির খামারে। আমার খামারে রয়েছে পর্যাপ্ত পরিমাণ পাখি। আপনারা চয়েস করে যে কোনো জোড়া আপনাদের পছন্দ মতো সবচেয়ে ভালো এবং সেরা জোড়াটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তার জন্য আপনাদের যদি আমাদের খামারে আসতে পারেন, আর যদি আপনারা অনেক দূর থেকে ডেলিভারি নিতে চান, বাংলাদেশের সকল জেলায় আমরা পাখি ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের কাছে আপনারা পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ ককাটেল পাখি এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ প্রচুর পরিমাণ অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রয়েছে, যেগুলো একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। আপনারা 3 দিন, সর্বোচ্চ 3 দিন থেকে 15 দিনের ভিতরে ডিম দিবে এমন জোড়াও নিতে পারবেন, অথবা একদম বাচ্চা সহ ডিম সহ ঘুঘু পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেহেতু ইতিপূর্বে বাচ্চা সহ ঘুঘু পাখির আমি ভিডিও দিয়েছি, তাই আজকে বাচ্চা ছাড়া যেগুলো আছে খুব তাড়াতাড়ি ডিম দেবে সেগুলো দেখানোর চেষ্টা করব। আর যারা বাচ্চা সহ নেবেন তারাও যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পর্যাপ্ত পরিমাণ ঘুঘু রয়েছে। আপনারা যে কোনো কালারের যে কোনো জাতের ঘুঘু পাখি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আমাদের কাছে স্পেশাল এক জোড়া ঘুঘু রয়েছে, সেটা হলো রাজঘুঘু। যারা এই জোড়াটা নিতে চান, একদম 100% পিওর জোড়া, বাচ্চা থেকে পালন করা। দেখতেছেন একদম ভয় পাইতেছে না, একদম যাকে বলে একদম ভয়ভীতি খাটে, একদম চুপচাপ আছে, কোনো লাফালাফি করতেছে না। যে জঙ্গলি হতো এতখানি লাফায় আপনার খাঁচা ভেঙে ফেলতো, এরকম অবস্থা হইতো। ও ক্যামেরা দেখেও তেমন লাফালাফি করতেছে না। তাই আপনারা যারা এই জোড়াটা নেবেন, নিতে পারবেন। এই জোড়াটা 1000 টাকা রাখা যাবে। আপনারা 1000 টাকায় এই ঘুঘু জোড়াটা নিতে পারবেন। তারপর বিগ সাইজ গ্রে কালার ঘুঘু পাখি রয়েছে। আপনারা যদি ওইগুলো নিতে চান, নিতে পারবেন। দেখুন সর্বোচ্চ সাইজ, এর চেয়ে আর বড় সাইজ হতে পারে না। এবং অ্যাক্টিভ, সুস্থ সবল দেখে নেবেন, বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। এবং রয়েছে একবারে দুধের সাদা, একদম সাদা কালার ঘুঘু পাখি রয়েছে। লাল চোখের রয়েছে, কালো চোখের ঘুঘু পাখি। আপনারা যে জোড়াটা নিতে চান, যার যেমন পছন্দ আপনারা এসে নিতে পারবেন, ডিম সহ বাচ্চা সহ। এবং রয়েছে স্পেঞ্জেল জোড়া। যদি আপনারা এই স্পেঞ্জেল জোড়াটা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এটা ডিম সহ জোড়া নিলে পড়বে 1200 টাকা। আর ডিম ছাড়া যদি আপনারা গ্যারেন্টি সহ নেন 1000 টাকা রাখা যাবে। একদম 1000 টাকায় আপনার সর্বোচ্চ ভালো মানের পাখিগুলো পাবেন। আর যারা কম দামে নিতে চান, 400, 600, 800 টাকা জোড়া নিতে চান, তারা যোগাযোগ করবেন। আপনাদের জন্য রয়েছে পর্যাপ্ত ঘুঘু পাখি। এই যেখানে দেখতেছেন এইগুলা 600 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট এবং বয়স্ক পাখি। এগুলা বেশি বয়স হয়ে গেছে। আপনারা যদি এই বেশি বয়স্ক পাখিগুলো নিতে চান তাহলে মাত্র 600 টাকা জোড়া নিতে পারবেন। আর বাকি যা রয়েছে সবগুলো হচ্ছে আপনার মাস্টার পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারান্টেড পাখি। 2-3 বার ডিম বাচ্চা করছে এমন থেকে শুরু করে 5-7 বার ডিম বাচ্চা করছে এমন জোড়া আপনারা নিতে পারবেন। আবার যদি আপনারা নিউ অ্যাডাল্ট নিতে চান, একদম কম বয়সে পাখি, এখান থেকে নিতে পারবেন। এখানে রয়েছে নিউ অ্যাডাল্ট পাখি এবং কিছু বাচ্চাও রয়েছে। যদি আপনার নিউ অ্যাডাল্ট পাখিগুলো আমার কাছ থেকে নিতে চান তাও নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ নিউ অ্যাডাল্ট পাখি রয়েছে। আর যদি একদম বাচ্চা নিতে চান তারাও নিতে পারবেন, প্রচুর বাচ্চাও রয়েছে।
এখানে দেখাই দেই বাচ্চা সহ দেখানোর অবস্থা, তো একটা জোড়া দেখাই দেই ডেমো হিসাবে। আপনারা এই যে দেখতেছেন, এমন বাচ্চা থেকে শুরু করে 10 দিনের বাচ্চা থেকে শুরু করে আপনারা 2 মাসের বাচ্চা সহ ঘুঘু পাখি জোড়া নিতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা সহ জোড়া রয়েছে। আপনারা যারা বাচ্চা সহ একদম সেরা মানের পাখিটা নিতে চান তারাও যোগাযোগ করবেন। ফ্রেন্ডস, যারা ডায়মন্ড ডাব নিতে চান, একদম ভালো মানের সেরা মানের ডায়মন্ড ডাব নিতে চান, একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, ডিম পাড়া পাত্র থেকে উঠিয়ে দিয়ে দেব, এমন জোড়াগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় আপনারা অফার প্রাইজে, আগে 1200 টাকা ছিল, বর্তমানে অফার প্রাইজে 1000 টাকায় আপনারা ডিম পাড়া পাত্র থেকে উঠিয়ে দিয়ে দেব, এমন ডায়মন্ড ঘুঘু জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই যাদের ডায়মন্ড ডাব লাগবে তারাও যোগাযোগ করবেন, যাদের ককাটেল লাগবে তারাও যোগাযোগ করবেন। খুব ভালো মানের ককাটেল রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টেড। যাদের লুটেনও লাগবে লুটেনও নিতে পারেন, এবং যারা টেম সাইজ নিতে চান তারাও নিতে পারবেন, এবং ফুল টেম করা 5-6 মাসের কিছু বাচ্চা আছে তারাও নিতে পারবেন। এবং যাদের সিঙ্গেল নরমাদি লাগবে তারাও নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানেরটি দেওয়ার চেষ্টা করব। পর্যাপ্ত পরিমাণ নরমাদি রয়েছে সিঙ্গেল, বয়স এগুলোর 1 বছর থেকে 16 মাস হবে, এরকম জোড়াগুলো নিতে পারবেন। তাছাড়া রয়েছে পর্যাপ্ত পরিমাণ বাজরিগার। যারা বাজরিগার নিতে চান তারাও যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, তারা যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা এই রেইনবো জোড়াটা নিতে চান তারাও যোগাযোগ করবেন। ম্যাক্সিমাম পাখি ডিম সহ বাচ্চা সহ রয়েছে, নিতে পারবেন। তারপর রয়েছে ঝাপা পাখি, যাদের ঝাপা পাখি প্রয়োজন, একদম ব্রিলিয়ান্ট হোয়াইট ঝাপা পাখি রয়েছে। আপনারা যদি এই সাদা ঝাপা পাখিগুলো নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই ঝাপা পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। 100% পিওর জোড়া, 100% গ্যারান্টেড, এবং পিওর জোড়াগুলো আপনারা নিতে পারবেন। রানিং, একদম রানিং পাখি এগুলা, মাস্টার পেয়ার আপনারা নিতে পারবেন। তাছাড়া বাচ্চা সহ ডিম সহ বাজরিগার প্রয়োজন হলে তারাও যোগাযোগ করবেন। পর্যাপ্ত পরিমাণ ডিম সহ বা বাচ্চা সহ বাজরিগার রয়েছে, আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের লাভবার্ড লাগবে, একজোড়া লাভবার্ড রয়েছে, একজোড়া লাভবার্ড রয়েছে। দেখুন মাটিটা এর ভিতরে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যদি আপনারা এই লাভবার্ড জোড়াটা নিতে চান নিতে পারেন। দেখুন মাদিটা ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। আপনারা যারা এই জোড়াটা নেবেন, লাভবার্ড জোড়াটা নেবেন, তারা যোগাযোগ করবেন। একদম কম প্রাইসে পাবেন, মাত্র 3500 টাকায় আপনারা পাচ্ছেন 7000 টাকা দামে লাভবার্ড। যে ব্লোমাক্স লাভবার্ড আপনারা জানেন কি পরিমাণ দাম, 7 থেকে 8000 টাকা জোড়া। আমার কাছ থেকে আপনারা একদম চিপ রেটে নিতে পারবেন, মাত্র 3500 টাকা এই লাভবার্ড জোড়াটা নিতে পারবেন। দেখুন ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি হয়তো ডিম পাড়িয়ে দিবে। আপনারা এই জোড়াটা আমার কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। এগুলো রানিং জোড়া, 100% পিওর রানিং জোড়া। আপনারা এই জোড়াটা মাত্র 3500 টাকায় নিতে পারবেন, এর চেয়ে সস্তায় আর পাবেন না। তাই যাদের পাখি প্রয়োজন, ভালো মানের পাখি প্রয়োজন, তারা দ্রুত যোগাযোগ করবেন এবং পাখিগুলো সংগ্রহ করবেন। তাছাড়া যাদের সুইটাল ঘুঘু প্রয়োজন, একদম ভালো মানের সেরা মানের বড় ঝুটির অনেক সুইটাল ঘুঘু রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে সুইটাল ঘুঘুগুলো নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ সুইটাল ঘুঘু পাখি রয়েছে, সকল কালারের সুইটাল ঘুঘু রয়েছে, পাইট রয়েছে, সাদা রয়েছে, গ্রে কালার রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বড় ঝুটি সুইটাল ঘুঘু পাখিগুলা।
তো সেরা কালার সেরা সাইজের ঘুঘু পাখিগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তারা দেখেছেন শেষে পাখিগুলো সবচেয়ে বেশি ভালো পাখিগুলো শেষে দেখানো হয়েছে। এখন যে পাখিগুলো দেখানো হচ্ছে এগুলো হলো সবচেয়ে সেরা পাখি সাইজ এবং কালার। তাই যারা শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখেন তাদের জন্য এই টেকনিক। যারা 1-2 মিনিট দেখে ভিডিও দেখে সরে যান তারা ভালো কিছু কখনোই দেখতে পারে না। যারা ধৈর্য ধরেন তারাই অনেক ভালোগুলো পান। তাই আমাদের কাছ থেকে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বোচ্চ মানের ভালো পাখিগুলো আপনাদের আমরা দেওয়ার চেষ্টা করি। যদি খারাপ পাখি নিতে চান তাহলে কম দামে নিতে পারেন, কারণ কম দামে কখনোই কেউ ভালো জিনিস দেয় না। তাই আপনারা যারা কম দামে 500-400 টাকা জোড়া নিতে চান তারাও যোগাযোগ করবেন। তাদের জন্যও রয়েছে কিছু রিজেক্টেড পাখি, আপনারা নিতে পারবেন। তবে আশা করি আপনারা কেউই খারাপ পাখি ক্রয় করবেন না, সর্বোচ্চ ভালো মানেরগুলো নেওয়ার চেষ্টা করবেন। ওকে ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রূপগঞ্জ পাখির খামারের সাথেই থাকবেন এবং ভিডিওটা অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন।